আসসালামু আলাইকুম বন্ধুরা, পশুঘরের পক্ষ থেকে আমি আছি রাজন। তো আজকে চলে আসলাম ফার্মে এসে দেখি যে আমার খরগোশের বাচ্চা আমাকে দেখে দৌড়াই দৌড়াই আইতেছে। তো আমি ওদের সাথে একটু দুষ্টামি মজা করলাম। তো এখন ওদেরকে আমি খাইতে দিব। তো এরা খুব সুন্দরভাবে খায়। তো এদের দেখতে খুবই সুন্দর লাগে আমার কাছে। তো আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর এরা খুব সুন্দর খাইতে পারে। আর এদেরকে আমি যদি বাইরে ছাড়ি ওরা একটাও এখানে থাকবে না, ওরা দৌড় মারবে এক দিকে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ফেসবুকে দেখে থাকলে সবাই ফলো করুন।